আসসালামু আলাইকুম। পান্না এন্ড নার্গিস কিচেনে সবাইকে ওয়েলকাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শেয়ার করব চিকেন ফিঙ্গার। খুবই মজাদার এবং টেস্টি এই রেসিপিটি বানাতে খুবই ইজি। বাসায় ঝটপট তৈরি করে ফেলতে পারবেন এবং বাচ্চাদের খুবই পছন্দের একটি আইটেম। এটি তৈরি করলে বাচ্চারা খুব ঝটপট খেয়ে নেবে। তৈরি করাটা খুবই ইজি। চলুন এই মজাদার রেসিপিটি শেয়ার করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি বোনলেস চিকেন, হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম। এই যে দেখুন, চিকেনগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি চিকন চিকন করে। এখন এগুলোকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ টক দই। টক দইটা অবশ্যই ঘন হতে হবে। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট 1 চা চামচ করে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ করে। দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো 1 চা চামচ আর ধনে জিরা গুঁড়ো 1 চা চামচ। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। খুব ভালো করে হাতের সাহায্যে এটা মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। চিকেনে ইউজ করার জন্য এখানে 1 কাপ ময়দার সাথে সামান্য একটু লবণ দিয়ে রেখে দিচ্ছি, যেটা আমি পরবর্তীতে চিকেনে দিব। এখন আরেকটি বাটিতে আমি একটি ডিম ফেটে নিচ্ছি। ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো আর ধনে জিরা গুঁড়ো হাফ টিস্পুন করে। এই ব্যাটারটার কারণে চিকেন ফিঙ্গারটা খুবই টেস্টি হয়ে যায়। ভালো করে মিশিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন চিকেনের উপরে ওই ময়দাগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা এভাবে ভাজলে খুবই মজা লাগে, কিন্তু এটাকে আরো ক্রিস্পি করতে আমি এটাতে ব্রেড ক্রাম্ব ইউজ করব। যার জন্য প্রথমে ডিমের এই মিশ্রণটাতে ডিপ করে নিচ্ছি। ব্রেড ক্রাম্বে ভালো মতো চিকেনগুলোকে গড়িয়ে আবারও ডিমের ওই মিশ্রণটাতে চুবিয়ে নিতে হবে। এভাবে ঠিক 2 বার করে করতে হবে, তাহলে উপরের আবরণটা একটু মোটা হবে এবং ক্রিস্পি হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
কয়েকবার এটাকে এভাবে ডিমে এবং ব্রেড ক্রামে গড়িয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গিয়েছে, এখন এগুলো ভাজার পালা। তাই চুলায় একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এটাতে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যাতে চিকেন ফিঙ্গারগুলো খুব ইজিলি তেল থেকে উঠানো যায়। এই যে এই ছাঁকনিটা যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এমনিতেও সরাসরি প্যানে ভাজতে পারবেন। গোল্ডেন ব্রাউন করে এগুলো ভেজে নিতে হবে। আমি আরেকটু ভেজে নিচ্ছি। আগুনটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। এই যে হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। একটু ক্রিস্পি করে ভেজে নিলে খেতে ভালো লাগবে। এই যে দেখুন, এভাবে করে সবগুলো ভেজে নিচ্ছি। এগুলো হতে কিন্তু বেশি একটা টাইম লাগে না। এই যে দেখুন, সবগুলো এভাবে ভেজে নিয়েছি। চিকেন ফিঙ্গারগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এটা খেতেও কিন্তু অনেক টেস্টি। এভাবে খুব ইজিভাবে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেবে। আমি একটি খেয়ে দেখাচ্ছি। দেখুন ভিতরের অংশটা কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আজকের রেসিপি ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।